আরে আরে দেখো, তোমাদের জন্য আজকে একটা দারুণ খেলা রয়েছে। আমি বালতির ভিতরে অনেক রকমের পুরস্কার রেখেছি। তোমরা বালতির মধ্যে হাত দিলে একটি কাগজ পাবা, সেটির মধ্যে লেখা থাকবে তোমরা কি পুরস্কার পেয়েছো। এই তো প্রথমে আমি হাত দিলাম, ওরে বাপরে আমি তো সোনার পুল পেয়ে গেছি। এই তো নিয়ে নিলাম। ও মা গো, আমি তো প্রথমে রাখার গোলটি পেয়ে গেছি। এই চম্পা, এখন তো তোর পালা, দেখি তোর ভাগ্যে কি আছে। কাগজটা হাতে লাগতেছে না কেন? এই তো নিয়ে নিলাম। এখন দেখি তো আমি কি পেয়েছি। আরে বাপরে বাপ, আমি তো 5 লাখ টাকা পেয়ে গেলাম। এই পিঙ্কি, এখন তো তোর পালা। আরে তোমরা চিন্তা করিও না, আমি তো সবার থেকে বড় পুরস্কার পাবো। আরে আমি তো কিছুই পেলাম না। যে না পাবে তার মুখে আমরা কেক মারবো।